বর্ষা হোক বা শীত, ভেজা কাপড় শুকাতে আর টেনশন নেই। আপনার জন্য নিয়ে এলাম পোর্টেবল ইলেকট্রিক ক্লোথ ড্রায়ার মেশিন। যারা অ্যাপার্টমেন্টে থাকেন বা যাদের বাইরে কাপড় শুকানোর জায়গা নেই, তাদের জন্য খুবই কার্যকরী একটি মেশিন। এটি ব্যবহারের পান একদম শুকনো ও ফ্রেশ কাপড়। কেন এটি আপনার প্রয়োজন? গরম বাতাসের মাধ্যমে কাপড় দ্রুত ও নিখুঁতভাবে শুকায়। উচ্চ তাপমাত্রায় কাপড়ের সব ক্ষতিকর ব্যাকটেরিয়া ও দুর্গন্ধ দূর করে। ওজনে হালকা এবং ভাঁজ করে রাখা যায়, তাই ভ্রমণেও সাথে নেওয়া সহজ। এখনই অর্ডার করুন আর কাপড় শুকানোর দুশ্চিন্তা থেকে মুক্তি পান। অর্ডার করতে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।